নমস্কার। উপস্থিত সুধীবৃন্দকে জানাই নমস্কারের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের শুভ সন্ধ্যায় বৈদ্যনগর অবস্থিত সুরমঞ্জরি সঙ্গীত বিদ্যালয়ের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সাতবচন নৃত্যনাট্য। বহিরঙ্গের সৌন্দর্যের আকর্ষণ মানুষের জীবনের সবচেয়ে বড় অভিশাপ। মানুষ যেদিন অন্তরাত্মার সৌন্দর্যের সন্ধান পায় সেদিনই তার সাফল্য হয়। গন্ধর্ব সৌর সেন সুরসভায় গীতনায়কদের অগ্রণী। সেদিন তার প্রেয়সী মধুশ্রী গেছে সুমেরু শিখরে সূর্য প্রদক্ষিণ। সৌর সেনের বিরহ চিত্র ছিল উৎকণ্ঠিত। অনবরণে তার মৃদঙ্গের তালে গেল মেঘে। নৃত্যে উর্বশীর সমে পড়ল বাধা। ইন্দ্রাণীর কপল উঠল রাঙা হয়ে। ইন্দ্রাণীর পাদপীঠে মাথা রেখে পড়ে রইল। বললে, আমাদের একই লোকে, একই দুঃখ ভোগে, একই অবমাননায়। শুচি সকরুণা দৃষ্টিতে ইন্দ্রের পানে তাকালেন। ইন্দ্র বললেন, তথাস্তু, যাও মর্তে, সেখানে দুঃখ পাবে, দুঃখ দেবে। সেই দুঃখে ছন্দ পাতন, অপরাধের ক্ষয়।
গান্ধর্বের দেহশ্রী হল বিকৃত। অরুণেশ্বর নামে তার জন্ম হল গান্ধার রাজগৃহে। মধুশ্রী জন্ম নিল মধ্র রাজকুলে, নাম নিল কমলিকা। স্বর্গলোক থেকে যে আত্মবিস্মৃত বিরহ বেদন সঙ্গে এনেছে অরুণেশ্বর, যৌবনে তার তাপ উঠল প্রবল হয়ে। কেমন করে কমলিকার ছবি এসে পড়ল গান্ধারের রাজ অন্তঃপুরে। মনে হলো যা হারিয়েছিল এই জন্মের আড়ালে, তাই যেন ফিরে ধরা দিল অপরূপ স্বপ্নরূপে। ছবিখানি দিনের চিন্তা, রাতের স্বপ্নের পরে আপন ভূমিকা রচনা করলে। রাজা লিখলেন চিঠি চিত্ররূপিণীর উদ্দেশ্যে। লিখলেন,
রাজকন্যার হাতে। অজানার আহ্বানে তার মন হলো উতলা। সখীদের নিয়ে বার করে পড়লে সেই চিঠি। গান্ধারের দূত এলো মাত্র রাজধানীতে। বিবাহ প্রস্তাব শুনে রাজা বললে, আমার কন্যা দুর্লভ ভাগ্য। সখীরা রাজকন্যাকে গিয়ে বলল, চৈত্র পূর্ণিমার পুণ্যতিথিতে শুভ লগ্ন। সেই বিবাহ রাত্রে দূরে একলা বসে রাজার বুকের মধ্যে রক্ত ঢেউ খেলিয়ে উঠল। কেবলই তার মনে হতে লাগলো, লোকান্তরে কার সঙ্গে এইরকম জ্যোৎস্না রাত্রে সে যেন এক দোলায় দুলেছিল। ভুলে যাওয়ার কুহেলিকার ভিতর থেকে পড়েছে মনে একটা পদ, তার মনে গুঞ্জরিয়া উঠছে, ভুলো না, ভুলো না, ভুলো না।
বিপদে পূর্ণিমার রাতে চাঁদ উঠেছিল গগনে দেখা হয়েছিল তোমাতে আমাদের কি জানি কি মহালগনে চাঁদ উঠেছিল গগনে যেতে যেতে পথে পূর্ণিমার রাতে চাঁদ উঠেছিল গগনে দেখা হয়েছিল তোমাতে আমাদের কি জানি কি মহালগনে চাঁদ উঠেছিল গগনে এখন যথালগ্নে রাজপৃষ্ঠে রত্নাসনে রাজার প্রতিনিধি হয়ে এলো অরুণেশ্বরের বক্ষ বিহারিণী বীণা। রাজার অস্তুত আহ্বান সঙ্গে করে সখীরা দূরদৃষ্ট বন্ধুর আবাহন গান গাইল। তোমার আনন্দ
বীণার সঙ্গে রাজকুমারীর মালা বদল হলো। সখীরা এই বীণা সুন্দরকে উৎসর্গ করে গাইলে, গৃহে যাবার সময় সখীরা সুন্দরকে প্রণাম করে বললে,
পতিগৃহে দীপ জ্বলে না, ঘর থাকে অন্ধকার। সেই ঘরে প্রতি রাত্রে স্বামীর কাছে বধূ সমাগম। কমলিকা বলে, প্রভু, তোমাকে দেখবার জন্যে আমার দিন আমার রাত্রি উৎসুক, আমাকে দেখা দাও। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। দুঃখ সুখে দোলে এসো, প্রাণের হিলোলে এসো। দুঃখ সুখে দোলে এসো, স্বপন দুয়ার খুলে এসো। অরুণ আলোকে এসো, মুগ্ধ এ চোখে। এবার ফুলের প্রফুল্ল রূপ এসো, এসো বুকের পরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। রাজা বলে, আমার গানেই তুমি আমাকে দেখো। আগে দেখে নাও অন্তরে, বাইরে দেখবার দিন আসবে তারপরে। নইলে ভুল হবে, ছন্দ যাবে ভেঙে। কোথা বাইরে দূরে যায় রে উড়ে, হায় রে হায়, হায় রে হায়। তোমার চপল আঁখি বনের পাখি বনে পালায়, হায় রে হায়, বাইরে দূরে যায় রে উড়ে। ওগো হৃদয়ে যবে মোহন রবে বাজবে বাঁশি, তখন আপনি সেধে ফিরবে কেঁদে পড়বে ফাঁসি। তখন বুঝবে তরা ঘুরিয়া মরা হেথা হোথায়। আজি সে আঁখি বনের পাখি বনে পালায়, হায় রে হায়, বাইরে দূরে যায় রে উড়ে। যে দেখিস না রে হৃদয় দ্বারে কে আসে যায়। তোরা শুনিস কানে বারোধানে দক্ষিণ বায়। যে দেখিস না রে হৃদয় দ্বারে কে আসে যায়। আজি ফুলের বাসে সুখের হাসে আকুল গানে, চির বসন্ত যে তোমারই খোঁজে এসেছে প্রাণে। তারে বাহিরে খুঁজি ফিরিছ বুঝি পাগল প্রায়। আজি সে আঁখি বনের পাখি বনে পালায়, হায় রে হায়, বাইরে দূরে যায় রে উড়ে। অন্ধকারে বীণা বাজে, অন্ধকারে গান্ধর্বী কলার নৃত্যে বধূকে বর প্রদক্ষিণ করে।
সেই নৃত্যকলা নির্বাসনের সঙ্গী হয়ে এসেছে তার মর্তদেহে। নৃত্যের বেদনা রানীর বক্ষে আঘাত করে। নিশীত রাত্রে এই সমুদ্রে জোয়ার এলে তার ঢেউ যেমন লাগে তটভূমিতে, অশ্রুতে দেয় প্লাবিত করে। একদিন রাত্রি তৃতীয় প্রহর, শুকতারা পূর্ব গগনে, কমলিকা তার সুগন্ধি এলো চুলে দিলে রাজার দুই পা ঢেকে। আদেশ করো, আজ উষার প্রথম আলোকে তোমাকে দেখব, নইলে আমি বিদায় নিয়ে যাই, রেখে যাই আমার কান্না এই অন্ধকারের বুকে, যতক্ষণ না আমায় ফিরে ডেকে আনো তোমার আলোর সভায়। আমি এলে তোমার দ্বারে, আমি এলে ডাক দিলে অন্ধকারে, হারে আমি এলে তোমার দ্বারে, আমি এলে আগুল ধরে দিলে নাড়া, রোহর গেল বাইনে সারা, দেখতে পেলে না তোমারে, হারে আমি এলে তোমার দ্বারে, আমি এলে তবে যাবার আগে এখান থেকে এই লিখান খানি যাব রেখে, তবে যাবার আগে এখান থেকে দেখা তোমার পাই বা না পাই, দেখতে এলে যেন গো তাই ফিরে যাই সুদূরে পারে, হারে আমি এলে তোমার দ্বারে, আমি এলে। রাজা বললে, প্রিয়ে, না দেখার নিবিড় মিলনকে নষ্ট করো না এই মিনতি। এখনো তুমি অন্য মনে আছো, শুভদৃষ্টির সময় তাই এলো না। আনমোনা আনমোনা তোমার কাছে আমার বাণীর মাল্যখানি, আনমোনা আনমোনা আনমোনা, বার্তা আমার ব্যর্থ হবে, সত্য আমার বুঝবে কবে, তোমারও মন জানবো না, আনমোনা আনমোনা, লগ্ন যদি হয় অনুকূল মন মধুর সাজে, নয়ন তোমার মগ্ন যখন লানো আলোর মাঝে, দেব তোমায় শান্ত সুরের সান্ত্বনা, আনমোনা আনমোনা, তোমার কাছে আমার বাণীর মাল্যখানি, আনমোনা আনমোনা আনমোনা। মহিষী বললে, প্রিয় প্রসাদ থেকে আমার দুই চক্ষু চিরদিনই কি থাকবে বঞ্চিত? অন্ধতার চেয়ে এ যে বড় অভিশাপ। কাল চৈত্র সংক্রান্তি,
নাক্যেশ্বরের বনে নিভৃতে সখাদের সঙ্গে আমার নৃত্যের দিন প্রাসাদ শিখর থেকে দেখছে। চিনব কি করে? যেমন খুশি কল্পনা করে নিও, সেই কল্পনাই হবে সত্য। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে। নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে। এসো বাজায় ব্যাকুল বেনু, মেঘে পিয়ালো ফুলের রেণু। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো ঘন পল্লব পুঞ্জে। এসো হে এসো হে এসো হে এসো বন মল্লিকা কুঞ্জে। এসো হে এসো হে এসো হে এসো ঘন পল্লব পুঞ্জে। এসো হে এসো হে এসো হে এসো বন মল্লিকা কুঞ্জে। এসো হে এসো হে এসো হে মৃদু মধুর মদির হেসে। এসো পাগল হাওয়ার দেশে, মৃদু মধুর মদির হেসে। এসো পাগল হাওয়ার দেশে, তোমার তলাও উত্তরীয়, তুমি আকাশে উড়ায়ে দিও। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। চৈত্র সংক্রান্তির রাতে আবার মেলন। দেখলেন নাচ, যেন মঞ্জরিত শাল তরুশ্রেণীতে বসন্ত বাতাসের অধৈর্য। যেন চন্দ্রলোকের শুক্লপক্ষে লেগেছে তুফান। কেবল একজন কুশ্রী কেন রসভঙ্গ করলে? ও যেন রাহুর অনুচর, কি গুণে ও পেল প্রবেশের অধিকার? অসুন্দরের পরম বেদনায় সুন্দরের আহ্বান। সূর্যরশ্মি কালো মেঘের ললাটে পড়া ইন্দ্রধনু তার লজ্জাকে সান্ত্বনা দেবার তরে। মর্তের অভিশাপে স্বর্গের করুণা যখন নামে, তখনই তো সুন্দরের আবির্ভাব। প্রিয়তমে, সেই করুণাই কি তোমার হৃদয়ে কে কাল মধুর করেনি? না মহারাজ, না। যাকে দয়া করলে যেত তোমার হৃদয় ভরে, তাকে ঘৃণা করে কেন পাথর করলে মনকে? রসবিকৃতির পীড়া সইতে পারিনি যে। একদিন সইতে পারবে আপনারই আন্তরিক রসের দাক্ষিণ্যে, কুশ্রীর আত্মত্যাগেই সুন্দরের সার্থকতা। অসুন্দরের জন্যে তোমার এই অনুকম্পার অর্থ বুঝিনি। ওই শোনো, উষার প্রথম কোকিলের ডাক, অন্ধকারের মধ্যে তার আলোকের অনুভূতি। আজ সূর্যোদয় মুহূর্তে তোমারও প্রকাশক আমার দিনের মধ্যে, এই আশায় রইলেন। বাহিরে ভুল ভাঙবে যখন, অন্তরে ভুল ভাঙবে কি? বাহিরে ভুল ভাঙবে যখন, বিষাদ বিষে জ্বলে শেষে তোমারও প্রসাদ মাংবে কি? বাহিরে ভুল ভাঙবে যখন, অন্তরে ভুল ভাঙবে কি? বাহিরে ভুল ভাঙবে
মহিষী স্তব্ধ হয়ে রইল। রাজা বললে, আচ্ছা, কথা তোমার রাখবো, কিন্তু তাতে ইচ্ছা তোমার পূর্ণ হবে না। জ্বলে উঠল আলো, আবরণ গেল ঘুচে, দেখা হলো, টলে উঠল যুগলের সংসার। কি অন্যায়, কি নিষ্ঠুর বঞ্চনা! কমলিকা ঘর থেকে ছুটে পালিয়ে গেল। তাকে ডাক দিলে রাজার জগৎ থেকে। না যেও না, যেও না গো, মিলন পিয়াসী মোরা, কথা রাখো, কথা রাখো, না যেও না, যেও না গো, আজো বকুল আপন হারা, হায় রে ফুল ফোটানো হয়নি সারা, সাজি ভরেনি পথি গো, থাকো, থাকো, না যেও না, যেও না গো। গেল বহু দূরে, বনের মধ্যে মৃগয়ের জন্য যে নির্জন রাজগৃহ আছে সেইখানে কুয়াশায় শুকতারার মতো লজ্জায় সে আচ্ছন্ন। রাত্রি যখন 2 প্রহর, আধো ঘুমে সে শুনতে পায় এক বীণাধ্বনির আর্ত রাগিনী। স্বপ্নে বহু দূরের আভাস আসে, মনে হয় এই সুর চিরদিনের চেনা। চিরবিরহের সঞ্চিত অশ্রু বুকের মধ্যে উছলে ওঠে। সখী আধারে একলা ঘরে মন মানে না, মন মানে না, সখী আধারে একলা ঘরে ঝড় ঝড় নিরে নিবিড় তিমিরে সজল সমীরে গো, যেন কার বাণী কভু প্রাণে আনে, কভু আনে না, সখী আধারে একলা ঘরে। রাতের পর রাত যায়, অন্ধকারে তরুতলে যে মানুষ ছায়ার মতো নাচে,
তাকে চোখে দেখি নেই, তার হৃদয়ে দেখি। জনশূন্য দেওদার বনের দোলায়িত শাখায় যেন দক্ষিণ সমুদ্রের হাওয়ার হাহাকার। রানী মনে ভাবে, যখন সে কাছে এলো তখন ছিল কৃষ্ণ সন্ধ্যা, যখন চাঁদ উঠল তখন তার মালাখানি রইল, সে রইল না। যখন এসেছিলে, যখন এসেছিলে, চাঁদ উঠেনি সিন্ধু পারে, অজানা তোমায় তবে জেনেছিলে, অনুভবে জেনেছিলে, গানে তোমার পরশখানি বেজেছিল, প্রাণের তারে যখন এসেছিলে, যখন এসেছিলে, তুমি গেলে যখন একলা চলে, চাঁদ উঠেছে রাতের কোলে, চাঁদ উঠেছে, তুমি গেলে যখন, তখন দেখি পথের কাছে মালা তোমার পড়ে আছে, মালা তোমার বুঝেছিলে, অনুমানে এ কণ্ঠহার দিলে কারে, যখন এসেছিলে, যখন এসেছিলে। কি হলো রাজমহিষীর? কোন হতাশের বিরহ তার বিরহ জাগিয়ে তোলে? কোন রাত জাগা পাখি নিস্তব্ধ নীরের পাশ দিয়ে হু হু করে উড়ে যায়? তার পাখার শব্দে ঘুমন্ত পাখির পাখা উৎসুক হয়ে ওঠে যে। বিনায় বাজতে থাকে কেদারা, বেহাগ বাজে কালাংরা। আকাশে আকাশে তারাগুলি যেন তামসী তপস্বিনীর নীরব জপমন্ত্র। বীণাধ্বনি যেন আজ আর বাইরে নেই, এসেছে তার অন্তরের তন্তুতে তন্তুতে। সখিও বুঝি বাঁশি বাজে, সখিও বুঝি বাঁশি বাজে, সখিও বুঝি বাঁশি বাজে, বন মাঝে কি মন মাঝে, বন মাঝে কি মন মাঝে, সখিও বুঝি বাঁশি বাজে, সখিও বুঝি বাঁশি বাজে, সখিও বুঝি বাঁশি বাজে। বসন্ত বাই বহিছে, কোথায় কোথায় ফুটেছে ফুল, বলো গো সজনী এ সুখ রজনী, কোনখানে উদিয়াছে, বন মাঝে কি মন মাঝে, বন মাঝে কি মন মাঝে, সখিও বুঝি বাঁশি বাজে, সখিও
যাব কি যাব না মিছে ভাবনা মিছে মোরে লোকলাজে সখী মিছে মোরে লোকলাজে কে জানে কোথা সে বিরহ হুতাশে ফিরে অভিসার সাজে বলো মাঝে কি মনো মাঝে বলো মাঝে কি মনো মাঝে সখিও বুঝি বাঁশি বাজে সখিও বুঝি বাঁশি বাজে সখিও ওই বুঝি বাঁশি বাজে। বিনার গুঞ্জরণ আকাশে মেলে দেয় অন্তহীন অভিসারের পথ। রাগিনী বিছানো সেই শূন্য পথে বেরিয়ে পড়ে তার মন। কার দিকে? দেখার আগে যাকে চিনেছিল, দেখার পরে যাকে ভুলেছিল, তারই দিকে। একদিন নিম ফুলের গন্ধ অন্ধকার ঘরে নিয়ে এলো অনির্বচনীয়ের আমন্ত্রণ। বিনায় বাজে পরজের বিউহল মীর। কমলিকা আপন মনে বলে, ওগো কাতর ওগো হতাশ আর দেখো না, আর দেরি নেই আর দেরি নেই। কৃষ্ণপক্ষের চাঁদ ডুবেছে অমাবস্যার তলায়, আধারের ডাক গভীর। যাব আজ, আর ভয় করিনে আমার দৃষ্টিকে। পথের শুকনো পাতা পায়ে পায়ে বাজিয়ে দিয়ে গেল সেই অশ্বত্থ তলায়। সেখানে বীণা বাজছে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, আসে কোন তরুণ অশান্ত, উড়ে বসনাঞ্চল প্রান্ত। আলোকের নৃত্যে বনান্ত, মুখরিত অধীর আনন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, অম্বর প্রাঙ্গণ মাঝে ঈশ্বর মঞ্জির গুঞ্জে। অশ্রুত সেই তালে বাজে, করতালি পল্লব গুঞ্জে। অম্বর প্রাঙ্গণ মাঝে ঈশ্বর মঞ্জির গুঞ্জে। অশ্রুত সেই তালে বাজে, করতালি পল্লব গুঞ্জে। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। সমীরণ বন্ধন হারা, কোন মন কোন বনগন্ধে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি। বীণা থামল, মহিষী থমকে দাঁড়ালো।
ভয় করো না প্রিয়ে, ভয় করো না। কিছু ভয় নেই আমার, জয় হলো তোমারই। মহিষী আঁচলের আড়াল থেকে প্রদীপ বের করলে, ধীরে ধীরে তুলে ধরলে রাজার মুখের কাছে। কণ্ঠ দিয়ে কথা বেরোতে চায় না, পলক পড়ে না চোখে। প্রভু আমার, প্রিয় আমার, এ কি সুন্দর রূপ তোমার। বড় বিস্ময় লাগে হেরি তো মারে বড় বিস্ময় মধ্যেই শুরু করব। আপনারা কেউ যাবেন না, একটু ধৈর্য ধরে বসুন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব আমাদের দ্বিতীয় পরিবেশনা সাংস্কৃতিক অনুষ্ঠান আপমোচন নৃত্যনাট্য। যারা অংশগ্রহণ করেছেন: ইন্দ্র, ঝুমা, ইন্দ্রাণী, সারিতা, উর্বশী ও সখী, সমৃদ্ধি, সৌরসেন, শুভাঙ্গী, মধুশ্রী, নীলম, অরুণেশ্বর, অনুষ্ঠা, কমলিকা, সুকৃতি, বীণাবাহক তানিশ, দ্বিতীয় বীণাবাহক শ্রেয়াংশ, রাজপুরবাসিনী হিয়া, রাজপুরবাসিনী শানভি, সখী আদ্যা, यशवी, श्रीजा, अनुष्का, मिहिका, रचना, तेजस्विनी, रुचिका, अनुषा, त्रिना ও জয়া। সঙ্গীতে যারা অংশ নিয়েছেন: সুদেশনা, শ্রদ্ধা, সুব্রতা, অনামিকা, শুভম, প্রণয় প্রসূন, তনয় এবং আমি লীনা। বাদ্যযন্ত্রে যারা অংশ নিয়েছেন: পণ্ডিত রবীন কর্মকার, তবলায় অনুপ সেলানি, ভাষ্যে শ্রী বিশ্বনাথ গাঙ্গুলি ও লীনা ব্যানার্জি, সঙ্গীত পরিচালনা লীনা ব্যানার্জি, নৃত্য পরিচালনায় সুকৃতি, অনুষ্ঠা ও লীনা ব্যানার্জি, সমগ্র অনুষ্ঠান পরিচালনায় লীনা ব্যানার্জি ও দেরাদুন দুর্গাবাড়ি। আপনাদের আশীর্বাদ হোক আমাদের এগিয়ে চলার পথেও, আপনাদের সমালোচনা করুক আমাদের নীলকণ্ঠ।